ভারতে ট্রেন দুর্ঘটনা ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। ভারতের উড়িষ্যা রাজ্যের বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার পর কেটে গিয়েছে 17 ঘন্টা। এখনও চলছে উদ্ধার কাজ। দুর্ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষের হাত পা মাথাসহ নানা অঙ্গ প্রত্যঙ্গ পচন ধরতে শুরু করেছে। আহতদের অ্যাম্বুলেন্স ও হেলিকপ্টারে নেওয়া হচ্ছে বিভিন্ন হসপিটালে। দুর্ঘটনা কবলিত যাত্রীবাহী 2 ট্রেনের বগিগুলোতে প্রথম দফায় উদ্ধার অভিযান চালানোর পর সেগুলোতে দ্বিতীয় ও তৃতীয় বারের মতো খোঁজ চালানো হচ্ছে। কেননা করমণ্ডল এক্সপ্রেসের একটি বগি থেকে দ্বিতীয় দফা তল্লাশিতে আরও 2টি মরদেহ পাওয়া গিয়েছে। পরে স্থানীয়দের দাবির মুখে তৃতীয় দফা উদ্ধার অভিযান শুরু হয়। উদ্ধার অভিযানে অংশ নিয়েছে 1200 মানুষ, পাশাপাশি 200টি অ্যাম্বুলেন্স, 50টি বাস এবং 45টি মোবাইল হেলথ ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। ট্রাক্টর সহ সব ধরনের যানবাহনে মৃতদেহ হসপিটালে নেওয়া হচ্ছে। লাইনচ্যুত বগিগুলোর ভেতর থেকে মৃতদেহ বের করে আনতে গ্যাস কাটার ব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ফায়ার সার্ভিসের কর্মীরা। শুক্রবার সন্ধ্যা 7:45টার দিকে উড়িষ্যার বলেশ্বর স্টেশন থেকে 40 কিলোমিটার দূরে বাহানাগা স্টেশনের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনায় নিহত সংখ্যা বেড়ে 288 জন পেরিয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত 900 জন মানুষ। দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তা কর্নেল এস.কে. দত্ত জানান, সেনাবাহিনী রাত থেকে উদ্ধার কাজে রয়েছে এবং কলকাতা থেকে আরও সেনা সদস্য ডাকা হয়েছে। সময় নিউজ বিডির সাথেই থাকার জন্য ধন্যবাদ। আসছে নতুন কোনো ব্রেকিং নিউজ নিয়ে, ততক্ষণে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।